মানে আমরা বলি সবসময় যে ডেস্টিনেশন ডাজেন্ট ম্যাটার, জার্নি ইজ দ্য রিয়েল রিওয়ার্ড। দাঁড়িয়ে গেলাম, একদম দাঁড়িয়ে গেলাম, একদম দাঁড়িয়ে গেলাম, দাঁড়িয়ে গেলাম প্রকৃতির সৌন্দর্য উপভোগ করতে আর আপনাদেরকেও দেখানোর জন্য। কি অসাধারণ লাগছে এখানে দেখুন। গাছগুলো আমি জানি না গাছের নাম কি, নন্দিতা বলছে এটা এখানকার পলাশ, হতে পারে এখানকার পলাশ। অসাধারণ, মানে গোটা রাস্তা জুড়ে আমি এই গাছ দেখছি, একদম মানে প্রাণ ভরিয়ে তৃষা হরিয়ে।